আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটি বার্ড গেমের তোমাদের মাঝে চলে আসলাম। তোমাদের ভাই, তোমাদের মারুফ ভাই কিন্তু প্রত্যেকদিন ভাই ভিডিও দিতে পারছে না, কারণ ভাই ভিডিও দিতে ভাই একটু ভাই আমাদের সময় লাগে। তো আমরা এই দিক থেকে ভাই স্পিন মেরে দেখি আমরা রেড বুল পেয়ে গেছি। তো আমরা রেড পাখিটা আবার একটা বুস্ট পেয়ে গেছি। তো বুস্টটা দিয়ে আমরা কি করব সেটা আমরা ভেবে চিন্তে নেব। তো আমরা এই দিক থেকে বের হয়ে যাই, আমাদের কিন্তু 19 লেভেলে চলে আসলাম। তো আমরা যখন ম্যাচটা শুরু করছিলাম তখন কিন্তু আমাদের ম্যাচ কিন্তু ভাই এত বেশি আসছিল না, আমাদের ম্যাচ শুধু আসছিল দুটো। তো আমরা দুটো ম্যাচ শেষ করে কিন্তু 19 লেভেলে চলে গেলাম। এটা কিন্তু ম্যাজিক হওয়ার একটা কথা। তো আমরা এই দিক থেকে আমাদের কি দিয়েছে, এটা মনে হয় কল্লা দিয়েছে, পাখির কল্লা। ভাই পাখির কল্লা কীভাবে দিয়েছে রে ভাই, আমার তো ভাই ওর দিকে মাথা খারাপ হয়ে যাইতেছে। পাখির কল্লা দিয়ে রাখছে। তো আমরা দেখি পাখির কল্লা এটা দিয়ে কী করতে পারি। একটা তো মারছি, আরেকটা মায়েরা দেখি আমরা ওরি বাবারি, ওরি বাবারি, ওরি বাবারি, আমাদের 3 স্টার হয়ে গেছে। আমরা এমন খেলা দেখাইছি রে মামা। 19 লেভেলটা কিন্তু ভাই অনেকটা সহজ হয়ে গেছে ভাই। 19 লেভেলটা ভাই প্রচুর সহজ হয়ে গেছে। তো আমরা এই মিশন কিন্তু আমরা রেড 3 স্টার করে ফেলেছি। তো আমাদের 1 লাখ মানে কি 1 লাখ কত নাকি হয়ে গেছিলো আমাদের পয়েন্ট। তো আমরা এদিক থেকে 2টা কল্লা দিছে আর 3টা বাচ্চা দিছে। ওরে বাবা, এদিক তো ভাই আরও একটু সমস্যা হয়ে গেছে। এই যে ভাই কল্লা দিয়ে একটা মারলাম, কল্লা দিয়ে মারাই কল্লাও মরে জায়গা, ওরাও মরে জায়গা, কি একটা ভাই অবস্থা ভাই। তো ভাই আমরা এই দিক থেকে মারবো, ওই বাবার এই দিক থেকে মারলাম, কিন্তু ভাই কোনো একটা রেসপন্স পেলাম না। তো আমরা কিন্তু মেরে ফেলেছি তিনোটারে, কিন্তু আমরা ঘরবাড়ি ইটে ভাঙতে পারিনি। তো ঘরবাড়ি ইটে ভাঙতে হলে আমাদের ছোটো মশাই ডিরে দিই দেখে, ওরে বাবারই ছোটো মশাইডি কত বড় হয়ে যায় রে ভাই। ছোট মানে কি ছোট জিনিসে বড় ধমাকায়, এমন একটা অবস্থা রে ভাই। তো এই জিনিসটা দিলাম, ওরে ওরে বাবা আবার বড় হয়ে গেছি। এটা কিন্তু খুবই বড় হয়ে গেছে। আয় হায়, ওরে বাবারই আমাদের কিন্তু 3 স্টার হয়ে গেছে। আল্লাহ, আমাদের 3 স্টার হয়ে গেছে। ও আমি বিশ্বাস করতে পারছি না যে ভাই আমাদের 3 স্টার হয়ে গেছে। তো ভাই এদিক থেকে আমাদের 3 স্টার হয়েছে, আমাদের 3 স্টার নিউ হাই স্কোয়ার। ওরে বাবারই আমরা হাই স্কোর করে ফেলেছি। তো আমরা এই দিক থেকে ব্যাগে চলে আসবো। আমরা একটু শপিং একটা ভাব চলে আসছে, এত প্রো প্লেয়ার যেহেতু একটু শপিং ভাব চলে আসছে। তো একটু শপিং না করলে ভাই চলে নাকি ভাই। তো ভাই একটু শপিং করে ফেলি আমাদের। তো আমরা এদিকে চলে আসলাম, এদিক থেকে ভাই আমরা এটি সব কিনে আসি। তো আমরা এই দিক থেকে আমাদের টার্গেট থাকবে বলে এডি কিনার। তো এডি কিন্তু প্রচুর দামি ভাই। এডি কিনার তো ভাই আমার কাছে মাত্র 600 টোকেন আছে আমার। ওই বাই টাটা, আল্লাহ হাফেজ।